আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা একটি TMN1 স্পিকার দেখতেছি। এটার মূল সমস্যা হচ্ছে একটি স্পিকার বাজে আর একটি স্পিকার বাজে না। যে সাদা অংশটি আছে সেটা বাজে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এটার গ্রিড নেই আর আমরা 5.5তে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে গ্রিড আছে। তো আপনারা দেখতে পেলেন আমাদের এই স্পিকারটি ভালো আছে। মাঝ বরাবর যে আইসিটি সাদা অংশের যে স্পিকারটি সেইটাখানে কোনো আউটপুট নেই। তো আমরা আসলে এখানে খারাপ পেলাম ওই মাঝ বরাবর যে আইসিটি আছে মাঝখানে যে TDA-2030 আইসিটি এইটি খারাপ। তো আমরা চেষ্টা করব এই দেখুন এই আইসিটি হলো মূলত 2030 হ্যাঁ TDA-2030। তো এখন আমরা আইসিটি খুলবো, এরপরে আইসিটি চেঞ্জ করব। এরপরে আসলে কী রেজাল্ট আসে সেটা তো অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন। তো আমাদের এই আইসিটি পরিবর্তন করতে যতটুকু সময় লাগে অবশ্যই আমাদের সাথে থাকুন। আর যে কোনো বিষয়ে আপনাদের মতামত আমাদেরকে জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, এই ভিডিও যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন, আর আমাদের পেজটি অবশ্যই লাইক করবেন। হ্যাঁ, আর এই দেখুন আমাদের আইসিটি খোলা হয়ে গেছে। তো আইসিটি খোলার সময় বেশ কিছু জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো যে লেয়ারগুলো যাতে না উঠে যায়। যেমন এখানে এখনও লেয়ারগুলো লেগে আছে, তো এখানে লেয়ারগুলো খুবই নরম, তো একটু এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা আইসিটি নাম্বার 2030। আমরা এইখানে আইসিগুলো লাগাবো, সেটা হলো হিসিং পেস্ট দিয়ে। আমাদের আইসিটি লাগানো হয়ে গেল। এখন আমরা স্পিকারগুলো কানেকশন করতেছি, দেখব যে আসলে আমাদের গ্রিড চলে আসে কিনা। তো চলুন আমরা গ্রিডটি দেখি। তো আমরা পাওয়ার দিলাম, সুইচটি অন করলাম, এই দেখুন আমাদের গ্রিড চলে আসে, দেখতে পাচ্ছেন। তো আমাদের আইসি একটি চেঞ্জ করার সাথে সাথে এটা আমাদের কাজ হয়ে গেল। এখন আমরা অডিও বা ভিডিওটি সং প্লে করব, চলুন। তো আমাদের মূল কাজটি হয়ে গেল, আপনারা দেখতেই পারলেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।